বিশেষ করে সেই কাশিটা শুকনো কাশি ছিল, নাক দিয়ে জল পড়া, হাঁচির মতন সমস্যা হতো। তাতে যখন বাচ্চা বিছানা ছেড়ে বাইরে বেরোচ্ছে, অন্যান্য ঘরে যাচ্ছে, এই পোর্শনটাতে খুব আরাম দেয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, সকালে ঘুম থেকে ওঠার পর অনেক বাচ্চাই কিন্তু কাশি বা হাঁচি, নাক দিয়ে জল পড়ার মতন সমস্যায় ভোগে। আপনাদের কাছ থেকে এই বিষয়ে বেশ কিছু কমেন্ট পেয়েছিলাম। কমেন্টগুলো পেয়ে আমারও মনে হয়েছিল যে গত বছর আমার ছেলেও কিন্তু এই সমস্যায় বেশ কিছুদিন ধরে ভুগেছিল। সকালবেলা ঘুম থেকে উঠলেই আমি আমার ছেলেকে কাশতে দেখতাম। বিশেষ করে সেই কাশিটা শুকনো কাশি ছিল, নাক দিয়ে জল পড়া, হাঁচির মতন সমস্যা হতো। একটু বেলা যত বাড়তে থাকতো তত কিন্তু এই ব্যাপারটা কমে যেত। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের হাঁচি কেন হয়, কাশি কেন হয়, কি আমরা করতে পারি, পুরো ব্যাপারটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, এর থেকে আপনাদের একটা হেল্প হতে পারে। সো লেটস গেট স্টার্টেড। তো নর্মালি বাচ্চাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁচি, শুকনো টাইপের কাশি, নাক দিয়ে অল্প অল্প জল পড়া, এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায় যে কারণে। সেই ৩টে কারণ আপনাদের সাথে আমি শেয়ার করছি। ফার্স্ট যে কারণটার জন্য এরকম হতে পারে সেটা হচ্ছে অ্যালার্জি, বিশেষ করে কোল্ড অ্যালার্জি। শীতকালের দিকে বাচ্চাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখতে পাওয়া যায়। যখন বাচ্চা ঘুম থেকে উঠছে, চারপাশে ঠান্ডা পরিবেশ, বাচ্চা যখন মুখ ধুচ্ছে সেই জলটা গরম জল হলেও অনেক সময় সেই জলটা কিছুক্ষণ পর তো ঠান্ডা হয়ে যাচ্ছে। সেই জলটা যখন বাচ্চার টাচে আসছে, তখন ঠান্ডা বাতাস যখন নাক দিয়ে ঢুকছে বাচ্চার, তখন এরকম কাশি হতে পারে। যখন বাচ্চা জল খাচ্ছে, সেই জলটা যদি ঠিকঠাক গরম না হয়, তার ফলে বাচ্চার কাশি হতে পারে। খাবার যদি গরম গরম না হয়, তার ফলে বাচ্চার কাশি হতে পারে। এমনকি যখন বাচ্চা ঘুমের মধ্যে লেপের ভেতরে থাকছে, যখনই সকাল হচ্ছে লেপ সরিয়ে বাচ্চা বাইরে বেরোচ্ছে, এই যে টেম্পারেচারের একটা পার্থক্য হচ্ছে, তার থেকেও কিন্তু বাচ্চাদের এরকম শুকনো কাশি, মানে সাময়িক কিছু সময়ের জন্য শুকনো কাশি, হাঁচি, নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হতে পারে। এবার এক্ষেত্রে আমরা কি করতে পারি? এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে সবসময় তাদের টাচে গরম গরম, হালকা গরম গরম আ পরিবেশ রাখতে হবে, হালকা গরম গরম খাবার-দাবার বা জিনিসপত্র রাখতে হবে, যাতে যতটা সম্ভব এই কোল্ড অ্যালার্জি থেকে হাঁচি, কাশি সমস্যাটা কম হতে পারে। এক্ষেত্রে আমরা কি করতে পারি? যদি বাচ্চার গায়ে সর্ষের তেল সহ্য হয়, তো সেক্ষেত্রে সর্ষের তেলটা একটু গরম করে নিলেন। নিয়ে বাচ্চা যখন লেপ গায়ে দিয়ে বা কোনো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, তখনই তার ভেতর থেকে হাত দিয়ে বাচ্চার গায়ে ভালো করে, পায়ের তলায়, বুকে, পিঠে, গলাতে, এই কানের পাশে-টাশে, নাকের চারপাশে, এই সমস্ত অঞ্চলগুলোতে যদি বাচ্চার স্কিনে সর্ষের তেল সহ্য হয়, তখন ওইরকম হালকা গরম করা সর্ষের তেল ভালো করে মালিশ করে দিন। তাদের এই মালিশের ফলে দেহটা কিন্তু গরম গরম থাকে। তারপর বাচ্চাকে আস্তে আস্তে যখন তুলছেন, ঘরটাকে একটু গরম গরম রাখার, রুম হিটার কিছুক্ষণের জন্য চালিয়ে একটু গরম করে রাখার চেষ্টা করুন। বেশিক্ষণের জন্য না, জাস্ট কিছুক্ষণ চালিয়ে একটু গরম করে রাখার চেষ্টা করুন। বাচ্চাকে উঠিয়ে একটু কিছু শীত বস্ত্র পরিয়ে দিন। নাক, কান থেকে বাতাসটা ঢোকে বেশি, সেখান থেকে বাচ্চার সমস্যা হয়। কিছু দিয়ে কান, মাথা, মুখ, নাক এগুলোকে ঢেকে রাখার চেষ্টা করুন, যাতে যখন বাচ্চা বিছানা ছেড়ে বাইরে বেরোচ্ছে, অন্যান্য ঘরে যাচ্ছে, তখন যাতে বাচ্চা সেখান থেকে, মানে নাক মুখ দিয়ে যে ঠান্ডা বাতাসটা ঢুকে বাচ্চার হাঁচি কাশি হওয়ার মতন সমস্যা, সেটা যাতে না হয়, এরকম ব্যবস্থা একটা গ্রহণ করতে পারেন। এছাড়া এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের যখন মুখটা ধুয়ে দেবেন, চোখ মুখ ধুয়ে দেবেন, ফ্রেশ করবেন বাচ্চাকে, তখন যে জলটা ব্যবহার করবেন সেই জলটা অবশ্যই যেন গরম জল হয়। যে জলটা বাচ্চাকে খেতে দিচ্ছেন ঘুম থেকে ওঠার পর, সেটাও যেন হালকা গরম জল হয়। যে খাবারটা বাচ্চাকে খাওয়াবেন সেটাও যেন গরম হয়, বেশ গরম গরম থাকে, বাচ্চা যেন এখান থেকে খেলে আরাম পায়। তো এই ব্যাপারগুলো অবশ্যই মনে রাখবেন। তো নর্মালি কোল্ড অ্যালার্জি থেকে কিন্তু এরকম শুকনো কাশি, হাঁচি, কিছু সময়ের জন্য নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হয়ে থাকে। যদি আমরা একটু চেষ্টা করি বাচ্চাকে একটু গরম গরম পরিবেশে রাখার, সেক্ষেত্রে বাচ্চাদেরকে একটু আরাম দিতে পারবো। আপনি সকালবেলা বাচ্চাকে ঘুম থেকে তোলার পর একটু মধুও খাইয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু বাচ্চার এই কাশি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে। ২ নাম্বার যে কারণে সকালবেলা উঠেই বাচ্চার কাশি হতে পারে বা এরকম শুকনো কাশির মতন লক্ষণ ওদের মধ্যে দেখা দিতে পারে, সেটা হচ্ছে ড্রাইনেস থেকে। শীতকাল এমনিই খুব শুষ্ক হয়, ঘরের পরিবেশও খুব শুষ্ক হয়ে যায়। এই শুষ্কর জন্য গলার এই পোরশনগুলো ড্রাই হয়ে যায়, নাক খুব ড্রাই হয়ে যায়। সেখান থেকে কিন্তু এই ড্রাইনেসের ফলে কিন্তু বাচ্চার কাশি হতে পারে, সেটাও খুব সাময়িক। এই সমস্যাটা বুঝবেন হচ্ছে বাচ্চা মাঝে মাঝে ঢোক গিলবে। আপনারাও দেখবেন, মানে বাচ্চার যখন ড্রাইনেস থেকে সমস্যা হচ্ছে, তখন দেখবেন কিন্তু বড়দের এরকম নাক ড্রাই হয়ে যায়, গলা শুকিয়ে যায়। তো এক্ষেত্রে আমরা যেগুলো করতে পারি সেগুলো হচ্ছে বাচ্চাকে একটু হালকা হালকা গরম জল খেতে দিন, বাচ্চাকে একটু মধু খেতে দিন। মধুটা খুব ভালো একটা, এই পোর্শনটাতে খুব আরাম দেয়, যেহেতু খুব থিক হয়, মোটা হয়। তো মধুটা যখন এখান দিয়ে যায়, এই পোর্শনটাকে খুব আরাম দেয়। এছাড়া ঘরের মধ্যে হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন, অর্থাৎ ঘরের আর্দ্রতা বজায় রাখার জন্য হিউমিডিফায়ার যদি অন করে দেওয়া হয়, ঘরের মধ্যে একটা ময়েশ্চার বজায় থাকে ঠিকঠাক। তো
যদি আপনার হিউমিডিফায়ার না থাকে তো সেক্ষেত্রে একটা পাত্রে বেশ একটা বড় মুখ খোলা বড় পাত্র বা গামলাতে একটু জল রেখে দিন সারা রাত ধরে। সেই জলটা যখন বাষ্প হবে ঘরের মধ্যে অটোমেটিক একটা ঘরের ময়েশ্চারটা বজায় থাকবে, ড্রাইনেসটা কেটে যাবে। এর ফলেও গলা শুকিয়ে যাওয়া, নাক শুকিয়ে যাওয়ার মতন সমস্যাগুলো হবে না। ৩ নাম্বার যেটা বলব সেটা হচ্ছে নরমালি খুব সাধারণ কিছু কারণের জন্য সাময়িক হয়তো বাচ্চার একটু শীত করছে বা ঠান্ডা লাগছে, ভালো মতন সবকিছু চাপা-টাপা দেওয়া হয়নি তার জন্য বাচ্চার কাশি হচ্ছে। তো সেক্ষেত্রে একটু গায়ে পায়ে ভালো করে চাপা-টাপা দিয়ে দিন এবং এই যে সাময়িক কাশিটা সেটা যদি একটু আদা কুচি বাচ্চাকে খাওয়ানো যায়, ওই আদার রসটা যদি বাচ্চা চিবোয়, অনেক সময় মুখের মধ্যে একটুখানি লবঙ্গ যদি বাচ্চা চিবিয়ে কামড়ে খায়, তাহলে সেগুলোও কিন্তু শুকনো কাশি বা এগুলো সারাতে অনেকটাই সাহায্য করে থাকে। এই পদ্ধতিটা আপনি ফলো করে দেখতে পারেন। কারণ অনেক সময় অ্যালার্জি-ফ্যালার্জি অত কিছু ব্যাপার থাকে না। জাস্ট সাময়িক ঠান্ডা লাগার জন্য বা সাময়িক ঠান্ডা লাগছে, শীত করছে বলে বাচ্চার কাশি হচ্ছে। সেক্ষেত্রে এরকম আদা কুচি দিলে কাজ হয়ে যায়। একটুখানি লবঙ্গ মুখের মধ্যে চিবোতে দিলে সেই রসটা যখন যায় তখনই কাশিটা কমে যায়। এরকম হয়ে থাকে। তো এটাও ফলো করতে পারেন। ৪ নাম্বারে বলব এই ৩ টে যে পদ্ধতি আপনাদের সাথে বা ৩ টে যে কারণ শেয়ার করলাম, সবগুলোর ক্ষেত্রে আমরা কী, কী করতে পারি? এই সমস্ত ব্যাপারগুলো দেখে নেওয়ার পরও যদি আপনি দেখেন যে তাও বাচ্চার কাশি হচ্ছে বা হাঁচি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। হতে পারে ভাইরাল ইনফেকশনের ফলে এরকম হচ্ছে। নরমালি বাচ্চা সুস্থ আছে, কিছুদিন ধরে বাচ্চার দেখছেন এরকম সমস্যা হচ্ছে। তো হতে পারে বাচ্চার হয়তো ভাইরাল ইনফেকশন হয়েছে, আপার রেসপিরেটরি যে ট্র্যাক আছে সেখানে হয়তো ইনফেকশন হয়েছে, তার থেকে এরকম হচ্ছে। তো এই ভাইরাল ইনফেকশন থেকেও কিন্তু এরকম শুকনো কাশি, হাঁচি হতে পারে, সেটা কিন্তু আমাদের ডক্টরকে জানানোটা ভীষণ দরকার। এবং যদি বাচ্চার ডক্টর ইনহেলার বা নেবুলাইজার দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে ডক্টরের কাছ থেকে আবার জিজ্ঞাসা করে নিই সকালবেলার দিকে যদি ওই ইনহেলার বা নেবুলাইজার একবার টানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবেন ঠিক তার পর থেকেই বাচ্চার আর কাশি-টাশির মতন সমস্যাগুলো হচ্ছে না। তো এই খুব সহজ সিম্পল স্টেপসগুলো কিন্তু আমরা ফলো করতে পারি। আপনারা কিন্তু যদি বাচ্চার ডক্টর কোনো সময় আ কোনো একটা টাইম বাচ্চাকে ইনহেলার দিয়ে থাকেন বা নেবুলাইজার দিয়ে থাকেন, সেগুলো বাড়িতে রেডি রাখবেন। তার ওষুধগুলো রেডি রাখবেন। মনে রাখবেন ইনহেলার, নেবুলাইজার খুব ভালোভাবে কাজ করে এবং এমন নয় যে এটা ব্যবহার করলে সারা জীবন ব্যবহার করে যেতে হবে। এটা তাড়াতাড়ি খুব সহজে বাচ্চাদের উপরে প্রভাব ফেলে এবং সমস্যা যেটা আছে সেটাকে তাড়াতাড়ি মিটিয়ে দিতে সাহায্য করে। তো ঘরে কিন্তু বিশেষ করে এরকম শীতকালে নেবুলাইজার বা ইনহেলার রেডি করে রাখাটা ভীষণ দরকার। সকালের ঘুম থেকে উঠে যে কাশি, হাঁচি সেটা আমরা নিজেদের ঘরোয়া পদ্ধতিতে কমানোর চেষ্টা করতে পারি। অনেক সময় এই নেবুলাইজার বা ইনহেলার টেনেও কিন্তু চট করে এই ব্যাপারটা আর কিওর হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আর আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।